फिश फ्राई, आलू का फ्राई है, ये प्रॉन्स करी है, लौकी पेड़ का करी है। नमस्कार दोस्तों, मेरा खाना लग गया। आज मैं खाऊंगा ये फिश फ्राई जो कि कुरकुरा बन गया एकदम बिल्कुल। ये परवल फ्राई, ये आलू का फ्राई है और ये ककड़ी है सलाद और ये नींबू भी है साथ में, ठीक है ना। और दोस्तों ये है करी, प्रॉन्स करी और फिश और लौकी पेड़ का सब्जी है। चलिए मैं खाना शुरू करता हूँ। আসলে কাল আমাদের ঘরে যাওয়ার আগে আমি একবার আমার গেস্ট রুমে গিয়েছিলাম। তারপর আমার কৃষ্ণকে প্রণাম করে ওষুধ খেয়ে সবে বেরোতে যাবো, আর ঠিক তখনই মাথাটা ঘুরে গেল। ভীষণ ঝিমঝিম করছিল মাথার মধ্যে, মানে আমি তো চোখই খুলে রাখতে পারছিলাম না, জানো না। তারপর আস্তে আস্তে বিছানায় বসলাম যখন, তখন আস্তে আস্তে কখন যে ঘুমিয়ে পড়েছে আমি নিজেও টের পাইনি। আর কাল রাতে হয়তো সারা রাত ছোট কথা আমার জন্য অপেক্ষা করেছে, হয়তো আমাকে ডাকতেও এসেছিল, কিন্তু ওকে ঘুমাতে দেখে হয়তো রাগ করে চলে গেছে। মা, ও সকাল থেকে আমার উপর ভীষণ রেগে আছে। আমি আমি ইচ্ছা করে করিনি, বিশ্বাস করো। আমি তো বুঝে শুনে ঘুমিয়ে পড়িনি। আমি অনেকবার এই কথাটা বোঝানোর চেষ্টাও করেছি ছোট কর্তাকে, কিন্তু কিছুতেই আমার কথা বুঝবে, বুঝতে বাধ্য হবে। আমি বোঝাবো তো। আশ্চর্য তো, এ কি কোনো অস্বাভাবিক ঘটনা? এত স্বাভাবিক ঘটনা। তুই ক্লান্ত হয়ে গিয়েছিলি, বুঝতে পারছিস না কি পরিশ্রমটা যাচ্ছে বল। সারাদিন পুজোর প্যান্ডেলে ব্যস্ততা, এত কাজ, এত লোককে সামলানো, আবার একশো কি সব প্রতিযোগিতা, তার দায়িত্ব। হতেই পারে শরীরটা খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিস। আর তাছাড়া কদিন তো শরীরটা খারাপই ছিল তোর, না? সবে সুস্থ হয়েছিস। নিখিল বুঝছে না, আবার কি আসুক আমি ওকে বোঝাবো, বুঝবে না মানে? হ্যাঁ, বড্ড বাড়াবাড়ি, এত জেদ কিসের রে ওর? আমার তুমি বুঝতে পারছো না। আমি অনেকবার চেষ্টা করছি, কিন্তু ছোট কথা আমার সঙ্গে কথাই বলতে চাইছে না। মা, কিন্তু আমি প্রত্যেকদিন খাই, কিন্তু কোনোদিন এরকম হয় না।
फाइनली दोस्तों मैंने खाना खा लिया है, आप देख सकते हो। लाइक कमेंट और